ইউটিউবের পডকাস্ট বাংলা চ্যানেল পড ওয়েভে আপনাদের স্বাগত। এই পর্বে পড ওয়েভের নিবেদন প্রতিদ্বন্দ্বী জোকার। বইটি প্রথম প্রকাশিত হয় সেপ্টেম্বর 2022 সালে। প্রকাশক সহচর। প্রতিদ্বন্দ্বী জোকার মূলত একটি গদ্যের সিরিজ। গদ্যের আড়ালে লুকিয়ে থাকা গল্পকে আপনাদের সামনে তুলে আনছে ইউটিউবের এই বাংলা পডকাস্ট চ্যানেল পড ওয়েব। শুরু হচ্ছে প্রতিদ্বন্দ্বী জোকার। মার্কশিটে অঙ্কে 34-এর অনর ছায়া ঢেকে দিত হরপ্পা চিল্কা হ্রদ। লঘু হয়ে যেত আমার অক্সিজেনের ঘনত্ব। নদী কোন বেয়ে অবেলায় জ্বর নামতো আমার গায়ে। শুয়ে শুয়ে দেখতাম বাগানে কলসপত্রী খেয়ে ফেলছে পিঁপড়ে পোকা। আজকাল কোনো হিসেবই আর মেলে না। বারবার খাতা খুলে বসি। নিঝুম দুপুর পেরিয়ে খেলার বিকেল। সেই বিকেলে দেখি মায়েরা খেলছে ছেলে মেয়েদের সঙ্গে। কেউ কেউ গ্যাস বেলুন উড়িয়ে দিচ্ছে। বলের মতো বিকেল গড়াতে গড়াতে সন্ধে নামে ঘাসের বুকে। বাকি থেকে যায় কত গল্প, খেলার হিসেব। আমার হিসেবের খাতায় রাত নামে আলোহীন। জোকারের মিশকালো জব্বার মতো দীর্ঘ থমথমে। এমনই অমরাত্রিতে বসে থাকতাম রোয়াকে। তুমি আসতে না, অথচ তুমি এলেই মিলে যেতে পারত অঙ্ক। অনন্তই বসে থাকা। ক্যালেন্ডারের পাতায় বৈশাখী মেঘ, বৃষ্টি, রোদ, উত্তরের হাওয়া এক একটা অধ্যায়ের মতো শেষ হয়ে যায়। ঝুপসি শিরিষ পণে শ্রীখোলের সঙ্গতে বিরামহীন শ্মশান সঙ্গীত। প্রেত হাওয়ায় ডুকরে কেঁদে ওঠে সদ্য বিধবা মেয়েটি। প্রতিক্লান্ত ভ্রমরের গান শুনতে শুনতে একাদশীর ফলের খোসা ছাড়ায় স্থির বিশ্বাসে খোঁজে বেঁচে থাকার মানে। আসলে অনেক আগেই বেঁকে গেছে জীবনের সরল রেখা। আজকাল স্বপ্নে আসে না মেঠো পথ, বট অশ্বত্থের স্থির প্রশস্ত ছায়া। বুনো ডুমুরের ঝাঁকে ছাতারে পাখিদের নাচানাচি নেই। বৈশাখ জ্যৈষ্ঠ মাসে বিলের ধারে ছিপ ফেলে যে অপরিচিত ছেলেটা বসে থাকতো, সেও আর আসে না। বিলে পানকৌড়ির ডুব দেওয়ার শব্দের ভিতর হয়তো ছিপ গুটিয়ে খালি হাতে ফিরে গেছে। বাড়ির সকলের মুখে মাছ তুলে দিতে না পারার কষ্টে ছেলেটার ভিতর জন্ম নিয়েছে পুড়ে যাওয়া একটা বাবলা গাছ। আমি তার দীর্ঘশ্বাস শুনতে পাই। অসীম শূন্যতায় জেগে আছে রক্তশূন্য কিছু চোখ, যারা যোগ বিয়োগের গোলকধাঁধায় ঘুরে ঘুরে ক্লান্ত। অথচ একদিন সেই সব চোখে ছিল সায়রের স্বচ্ছ গভীরতা, নীল বেগুনি শালুকের আভা। সাদা কালো বিকেলে জিগস পাজল সাজিয়ে আমার সামনে রেখে দেয় ধবধবে জোকার। গায়ের মিশকালো জব্বার ভিতর বুক দেখা যায় না, শুকনো হাড়ের মতো সাদা। অনেক বসন্ত পুড়ে এমন বিবর্ণতার জন্ম হয়, যেন সেখানে খেলা করছে কত বছরের রক্তশূন্যতা। প্রেম প্রতিশ্রুতির বিন্দু মাত্র কোনো রং সেখানে নেই। হাসিতে প্রহসন আমার গা জ্বালা করে। আমি পাজল জুড়তেই জিলিপির প্যাঁচের ভিতর দিয়ে সূর্য ডুবে যেতে দেখি।
কাঁঠালতলায় পুরনো টিনের ছাউনিতে একটা প্রত্ন ভ্যান সাইকেল নিতান্ত অবহেলায় পড়েছিল। তাকে ঘিরে ঘনিয়ে উঠেছিল অন্ধকার। অপরিমেয় সেই অন্ধকারে যেন আলোর অপমৃত্যু ঘটেছে। দীর্ঘ অবসরের পর জং আর অলসতা ভেঙে ভ্যান সাইকেল গড়িয়ে গেল, বোঝাই করে নবান্নের ধান। পথের ধারে হাতেদের ঘর, আমনদানের ছায়া পড়ে। সেই ছায়ায় ছুটোছুটি করছে বারন্ত শৈশব। তামাটে রঙের রুক্ষ মানুষগুলোর গায়ে সোনা রোদের জড়ি, চোখে পঞ্চমী সুর। নরম রোদের আলপনায় আমার ঘ্রাণে অফুরন্ত অঘ্রাণ। কয়েকটি চড়ুই পাখি উড়ে গেল করিবরগার ফাঁক থেকে। দীর্ঘদিন পর আজকে জোকার হেরে গেল। মন খারাপ হলেই পালিয়ে আসি হিজল গাছের কাছে। বিষণ্ণ দিন আর মন খারাপের বিপ্রতীপে যেন হিজল বিছিয়ে রেখেছে ছায়া। পাশ দিয়ে অবিরাম বয়ে চলা নয়াঞ্জলি যেন জীবনের সমাকৃতি। গাছের তলায় সকাল সকাল ঝরে গেছে লাল গোলাপি হিজলের ফুল, যেন কেউ কার্পেট পেতে রেখেছে। হায়াত মিয়া বসে এসরাজ বাজাচ্ছে। হায়াত মিয়া যখন 4টে তারের ওপর ছড় টানে, তখন অদ্ভুত এক সুরের গমকে আন্দোলিত হয় দিক চক্রবাল। অবেলায় খোলা হারমোনিয়াম খাটে রেখে ছুটে এসেছি কতবার সুরের সন্ধানে। দুহাত ভরে নিয়ে গেছি করি কোমল। অবেলা কিংবা কালবেলায় হায়াত মিয়ার এসরাজ আমার চির আশ্রয়। কখন যেন নিজের অজান্তেই গেয়ে উঠি, চিরবন্ধু চিরনির্ভর চিরশান্তি তুমি হে প্রভু চিরবন্ধু, তুমি চিরমঙ্গল সখা হে তোমার জগতে, তুমি চিরমঙ্গল সখা হে চিরসঙ্গী চিরজীবনে চিরবন্ধু চিরনির্ভর চিরশান্তি তুমি হে প্রভু চিরবন্ধু। সংক্রান্তির দিন বাউল আসে, গুবগুবি বাজিয়ে গান ধরে। মাটির গান এসরাজের সুরের সঙ্গে মিলেমিশে সৃষ্টি করে অদ্ভুত এক মাদকতার। নয়াঞ্জলির পাশে হিজলের ছায়ায় এসেছে ডাহুক শিকারে ক্লান্ত লক্ষ্যভ্রষ্ট শিকারী। শাপলা দিঘিতে কোঁচ দিয়ে যে ছেলেটা মাছ ধরছিল সেও এসেছে। নয়াঞ্জলির স্রোতে ঘুনি ভেসে থাকে। দেখতে দেখতে ভিড় জমে গেল। ভিড়ের মধ্যে মিশে আছে মাতাল বর, যে রোজ রাতে বাড়ি ফিরে বউকে মারে। আজ রাতে হয়তো সেও ভুলে যাবে কোমরের বেল্ট খুলতে। বউ পেটানো বর, চোরা শিকারী, মাছ শিকারী, সবাই সুরের অতলে ডুব দিতে চায়। সবাই কি আর পারে না। কবেকার জংধারা ভটভটি গাড়ি চালিয়ে আসে ঝন্টু, বোঝাই করে অন্ধকার বিষণ্ণতা, মফস্বলের যাবতীয় বর্জ্য। ধানের গোলায় বুড়ো পাহারাদারের চোখে তখনও ভোরের কুয়াশা। লাঠির ওপর ভর দিয়ে সে খানিক ঝিমিয়ে নেয়। বোবা রাখাল ঘুরে ঘুরে নাচতে থাকে। এদিক ওদিক থেকে আরও কিছু মানুষ জুটে যায়। ওদের দেখে মনে হয় সবাই যেন ঘর ভোলা আত্মভোলা, সুরসপ্তক ধরে হেঁটে আসা ভিক্ষুক। সরোজ, ঋষভ, গান্ধার বা পঞ্চমের মাধুকরী নিয়ে চলে যাবে। হায়াত মিয়া যখন বৃন্দাবনী সারং বাজায়
তখন জ্যৈষ্ঠে যেন ফাল্গুনের ছোঁয়া লাগে। শুনতে শুনতে আমার ভিতর মূর্ত হয় রায়জন্ম, জন্মান্তরের অভিসার। হিজল ফুলের ঝালরে আমার বাসর সেজে ওঠে, গলায় সাজিয়ে ফেলি সরগম। কিন্তু আমার সেই অনুরাগের স্তর ছিন্ন করে অনভিপ্রেতভাবে বেরিয়ে আসে জোকার। এক ঝাঁক বাদুড় উড়িয়ে চলে যায়। অন্ধ বাদুড়ের ডানায় দেখতে পাই তোমাদের সেই ভিজে স্যাঁতস্যাঁতে গন্ধের অন্ধকারাচ্ছন্ন চামচিকির গলি। আমি ভয়ে ঘেন্নায় এসরাজের তারগুলোকে আঁকড়ে ধরতে চেষ্টা করি। আমার গা ঘিন ঘিন করে। ঝনাত করে তার ছিঁড়ে যায়, সুর কেটে যায়। হাতের রেখা উপরেখায় ফুটে ওঠে রক্তের রেখা। হাতের তালুতে বইতে থাকে। তুমি টুকরো টুকরো কাগজে ঈশ্বরের নাম লিখতে থাকো, দিন জেগে রাত জেগে। কাগজের সেই টুকরোগুলো সেই রুধির ধারায় ভাসিয়ে দিলে আমার আরোগ্য কামনায়। রক্তের লবণ হ্রদের নাম পোতায় কাগজের টুকরোগুলো খেয়ার মতো ভেসে থাকে। বাংলা পডকাস্ট চ্যানেল পড ওয়েভে আপনারা শুনছেন প্রতিদ্বন্দ্বী জোকার। যে লেখাগুলো লিখেছিলাম সেগুলো একটা সময় আলো ছড়াতো। মনে হতো বেশ ভালো কবিতা লিখেছি। আমার শরীরে খেলা করত তার উজ্জ্বল আভা। এখন পড়লে ম্রিয়মান মনে হয়। ভালো কবিতা বাঁচতে গেলে বুক ফাঁকা হয়ে আসে। ফাঁকা বুকে দৌড়ে বেড়ায় হাহাকার। কবিতার জাত ধর্মের সন্ধান আমি আজও পাইনি। তাদের সূক্ষ্ম শরীর ধরা পড়ে না আমার চিন্তায়, বোধে। খোলস ছেড়ে কোথায় যেন তারা অন্তর্লীন হয়ে গেছে। অন্তঃসার শূন্য সেই খোলসটুকু আমার সান্ত্বনা। লেখাগুলো আমাকে মুখ ভ্যাংচায়। কবিতা মুখ ফিরিয়ে নিয়েছে আজকাল। জীবনও বিমুখ হচ্ছে। শরীর ভাঙছে, মন ভাঙছে। পার ভাঙতে ভাঙতে খুব কাছ থেকে হারিয়ে যাচ্ছে নদী। জেগে উঠছে চড়া। আমি যেন দিশাহীন অন্ধকারের দোরগোড়ায় দাঁড়িয়ে আছি। কাহা मैं खाने का दरवाजा गालिब और कहाँ वाइज। ধ্বংসের আগে একবার কি ঘুরে দাঁড়ানো সম্ভব হবে? সুযোগ বুঝে জোকার তার ঢলঢলে কালো চোখ পায় সূর্য ভরে ফেলেছে। পৌষের রাতে ভাঙা রোয়াকে বসে তাস খেলি। আমার প্রতিপক্ষ জোকার। কোথাও এতটুকু আলো নেই। জোকার যেন মসি দেউটি ভাসিয়ে এসেছে। আমার বিনিদ্র দুচোখে ইস্কাপন, হরতন, রুইতন ঘোরাঘুরি করে। ধরতে পারি না। জোকার চোরা ছন্দে ধূর্ত চালে টেক্কা মারে। ফিস কলব্রেতে হেরে যাই। প্রতিবার হারতে কার আর ভালো লাগে? অন্য কোনো খেলা, নতুন কোনো তাসের খেলা আমি জানি না। জেতার মরিয়া চেষ্টায় শেষমেশ রং মিলান্তি শুরু করি। জোকারের ধবধবে সাদা মুখের দিকে তাকালে লাল কালো রং হারিয়ে যায়। রক্তশূন্যতার কথা মনে পড়ে। আমার এক বৌদি সিকল সেল অ্যানিমিয়ায় সংসার ছেড়ে চিরদিনের জন্যে ছুটিতে চলে গেছে। মনে পড়ে যায় আরও কত মৃত্যু, আরও কত বিবরণ। পৃথিবীর অন্য কোনো প্রান্তে হারিয়ে যায় কত প্রেম, ছিঁড়ে যায় স্নায়ুর জাল। চন্দ্রাহত প্রেমিক মাথা খোঁড়ে পথে প্রান্তরে। বুকের ভিতর জমে থাকা সংলাপের মতো তার কণ্ঠ থেকে জনান্তিকে বেরিয়ে আসে, এরা সুখের লাগি চাহে প্রেম। আমার হাতের আঁজলা ভরে যায় চোখের জলে। ভেসে ওঠে চাঁদের অবয়ব। মন থেকে সুখ চলে গেলে
সেখানে পাথর জন্মায়। জোকার সেই পাথর বিক্রি করে চড়া দামে। অসুখী মানুষের আংটিতে পাথর চেল্লা দেয়। পৃথিবীব্যাপী অসুখের রমরমা ব্যবসা চলে। এই অসুখ সাম্রাজ্যের মাফিয়া হয়ে জোকারের আত্মপ্রকাশ ধ্বংসাত্মক। দুর্বিষহ যন্ত্রণায় রাত ভোর হয়ে যায়। সকালে খবরের কাগজের ভাঁজ খুলতেই আমার চোখে জড়িয়ে থাকা ঘুম ঘুম অলসতাকে ফালা ফালা করে দিল এক হস্ত কিশোরীর ছবি। তোমার মুখ যেন বেরিয়ে আসছে কাগজ থেকে। সেই এক বিধ্বস্ত, ভিতর ভিতর ভেঙে যাওয়া এক কিশোরী। কাগজের পাতা উল্টাতেই যেন বছর কয়েক পিছিয়ে গেলাম। তোমার বাড়ির পাশ দিয়ে যখন সাইকেলে চেপে আসতাম, তুমি দাঁড়িয়ে থাকতে খোলা জানালায়। লোহার শিকের ডোরাকাটা আলো ছায়া পড়ত তোমার মুখে। মনে হতো যেন মফস্বলের প্রতারিত বিধ্বস্ত পার্ক বা বাগান, রুক্ষ, শুষ্ক, সম্পূর্ণ নির্জলা, যার ওপর জোকারের একচ্ছত্র আধিপত্য। তোমার ছলছলে চোখে খেলা করত অশনি, জোকারের অত্যাচারের সংকেত। তোমার ঠোঁটের দিকে তাকাতে আমার ভয় করত। জমা কালশিটে দাগে লেগে থাকত জোকারের হিংস্র দাঁতের ধার। দাঁতে দাঁত চেপে দেখে যেতাম শুধু। যদিও আমার দুহাত নিস্তরঙ্গ, তবু চোখে ছিল উদ্যম। আমার দীর্ঘশ্বাস ক্ষণিকের আয়ু চাইত, নিজেকে তোমার সমব্যথী প্রমাণ করতে। যে সন্ধ্যায় জানালা বন্ধ থাকত, মনে হতো সেই সন্ধ্যায় আর চাঁদ উঠবে না। জোকার তার কালো জব্বায় যেন ঢেকে দিয়েছে সমস্ত আকাশ। তোমার দীর্ঘ শীতকারে কেঁপে কেঁপে উঠত অমানিসা। গভীর রাতে জোকারের রক্ত জল করা হাসি ঢেকে দিত তোমার সেই শীতকার। ছাদে দাঁড়িয়ে উল্কাপাত দেখতাম। তোমার নাভিবৃত্তের পাশে আঁকা উজ্জ্বল উল্কির কথা মনে পড়ে যেত। খুরপি দিয়ে মাটি খোঁড়ার মতো নিজেকে খুঁড়ি। যত খুঁড়ি ততই অন্ধকার বেরিয়ে আসতে থাকে। অন্ধকারের কীটেরা কিলবিল করে বেরিয়ে পড়ে। তারা আলোর সন্ধান পেয়েছে। এইসব পোকাদের খুব চেনা লাগে। তোমার শরীরে রমণের ক্ষতে দাগেও কি এইসব পোকাদের দৌরাত্ম্য? চোখ বুঝলে তোমার আর্তস্বর শুনতে পাই। ভাবতে ভাবতে আমার খুব শীত করে। আমি দেশলাই কাঠি খুঁজি, আলো চাই, জোরালো একটা আলো। আমার পৌষের খোলা জানালা দিয়ে উত্তরের হাওয়া ঢোকে। দেশলাই কাঠি নিভে যায়, পোড়া বারুদের গন্ধ বেরোয়। দেখি বাগানে কঙ্কাল ফুল ফুটে আছে। মনে হয় খুরপি দিয়ে জোকারকে ফালা ফালা করে চিড়ে দিই। আমি জোকারের বুক চেরা যন্ত্রণা শুনতে চাই, একবার, শুধু একটা বার। সাহস করে আজকে তোমার গেটের পাশে জং ধরা লেটার বক্সে চিঠি লিখে ফেলে এলাম। আগেও লিখেছি অনেক, বানান আর ব্যাকরণগত ভুলে ভরা ছিল সেসব চিঠি। তবু প্রেম লেগে থাকতো সেই সব চিঠির গায়ে। প্রেমহীন ব্যাকরণ পারিনি শিখতে। আজকের চিঠিতে লিখলাম, যদি ফিরে যাই ব্যর্থ চাকা ঘুরিয়ে, ভুলে যেও এসেছিলাম। সময়ের পলাত চক্রের ফাঁকে লেগে থাকবে কিছু নিঃশ্বাস, উন্মাদনা, যারা বেঁচে ছিল বুকে নিয়ে সুরের কথকতা। এই চিঠি হয়তো নির্ভুল, বানান ভুল খুঁজে পাওয়া যাবে না, কিন্তু এই চিঠির শরীরে কতটুকু প্রেম লেগে আছে সেই প্রশ্ন আমাকে আমৃত্যু তাড়িয়ে বেড়াবে। পুরনো পাড়ায়
সূর্য ডুবে যেতেই তোমার দু চোখে অন্ধকার নেমে এলো। অনেক বাদুড় উড়ছে তোমার মাথার ভিতর, ওদের অশ্রাব্য চিৎকার। বিকল হয়ে যাচ্ছে তোমার স্নায়ু, প্রেমের গানের পংক্তিগুলো উড়ছে প্রলাপের মতো। তুমি উন্মাদিনী হয়ে যাচ্ছ। তোমার আলুথালু বেশ, রতিক্লান্ত দু চোখ, চোখের কোলে কালি পড়েছে। তোমার গেরুয়া আঁচল উঠছে আমার ঘুমের অতলে। মনে পড়ে যায় গালিবের সেই বয়ান, मोहब्बत में नहीं है फर्क जीने और मरने का। আমি জীবন আর মৃত্যুর তফাৎ হারিয়ে ফেলি। প্রেমে মানুষ বারবার মরে, বাঁচে, কখনো আবার মরে বেঁচে থাকে, ঠিক যেভাবে তুমি বেঁচে আছো, ছাইয়ের স্তূপে আগুনের ফুলকির মতো। তোমার হৃদয়ের ধিকি ধিকি স্পন্দন শুনতে পাই গজলে। ফাগুনে আগুন লাগিয়ে চলে যায় তোমার স্মৃতি। আমার ঘুম ভেঙে যায়, চোখ খুলে দেখি খবরের কাগজে স্নিগ্ধ লাল আলো লেগে আছে। আসলে সূর্যাস্ত বলে কিছু হয় না, সূর্যের কপালে লেখা শুধুই দহন। কৃষ্ণপক্ষের মুষি স্রোত বইছে। এখন অনেক রাত। বাইরের কলঘরে এক নারীর চিৎকার, অতৃপ্ত আত্মার ডাকের মতো মায়াময়, থেকে থেকে মুচড়ে যায়। ঠিক কোথায় আমি, কোথায় বন্ধ দরজা? বুনে চলা উলের মতো ঘন হয় শীতকার। হাতড়ে হাতড়ে কলঘরের দরজা খুলি। মুহূর্তে পাতলা সেই মায়াস্বর, শুধুই অন্ধকার। গাঢ় কৃষ্ণ শূন্যতার ভিতর কোনো নগ্নতা নেই, কামনা বিহ্বল কোনো নারীও নেই। আমাকে ফাঁকি দিয়ে চলে গেলে আর একবার। লেখা শেষ হলো না। এমন গুমোট অন্ধকারে নিভে আসে ফুলের রং, নিমেষে ফুরিয়ে যায় ফুলেরও গন্ধ। সমে ফেরে না স্পন্দন। অপূর্ণতার সিন্ধুকে জমতে থাকে অসমাপ্ত সুর। কেবল জলজল করছে জোকারের সাদা দুটো চোখ। জোকার হাসছে, খসখসে সেই হাসির ভেতর যেন হেসে উঠছে রতিতৃপ্ত নারী। রক্ত তরল করা সেই হাসি, অসহ্য ব্যঙ্গ আমায় নিয়ে লোফালুফি করে। পরীক্ষার হলের শেষ বেলের মতো দূরে কোথাও পেঁচা ডেকে উঠল। কেউ জানতে পারল না কখন যে শেষ হয়ে গেল বসন্ত বাহার। এক বুক অন্ধকার, বন্ধ কলঘর, ধুমায়িত শৃঙ্গার। জোকারের শুকনো হাসির রোল, দরজা খোলার কেউ নেই।